আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা দেখাবো আপনাদেরকে পাবনার বিখ্যাত বেগুন ইলিশ রান্না। প্রথমে আমি ইলিশ মাছটি কেটে নিয়েছি সুন্দর করে, অনেক সুন্দর করে কেটে নিয়েছি। এর মধ্যে অনেকটা ডিমও ছিল। এবার আমি বেগুন কেটে নিব। 3টা বেগুন নিয়েছি, বেগুনটা কেটে নিয়েছি। এবার আমি সুন্দর করে পেঁয়াজ মরিচ তেলে ভেজে নিয়ে ব্রাউন কালার হলে হলুদ লবণ এবং মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর মাছটা সুন্দর করে কষিয়ে উঠিয়ে রেখেছি। এবার ডিম আর মাথাটা যেহেতু একটু সময় লাগবে, তাই আমি বেগুনের সাথে দিয়ে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। বেগুনটা এবার দিয়ে আমি সুন্দর করে বেগুনটা কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। যেহেতু আমি পাতলা ঝোল করবো, যার কারণে আমি পানিটা একটু বেশি দিয়েছি। মাথা দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম মাছের। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও সবার